আজকের গল্পটা ক্যামেরার পিছন থেকেই বলি, কিন্তু কেন? ব্যাপার হলো, এই ভিডিওটা প্ল্যান যখন করেছিলাম তখন ছিল একরকম, আর ভিডিওটা যখন এডিটে বসেই তখন দেখি সেটা হয়েছে আরেক রকম। মানে ডিরেকশন ছাড়া মুভি বানালে যা হয় আর কি। আর এই ভিডিওটা স্টুডিওতে অডিও ফিক্স করার আগের ঘটনা। যাই হোক, মেকানিক্যাল কিবোর্ডের সাথে আমরা কম বেশি পরিচিত। চ্যানেলে কিছু প্রিমেড ব্র্যান্ডেড কিবোর্ড আমরা রিভিউ করার সুযোগ পেয়েছি, কিন্তু মেকানিক্যাল কিবোর্ডের ক্রেজ এখানেই থেমে থাকে না। একটা আলাদা এনথুজিয়াস্ট গ্রুপ আছে যারা মেকানিক্যাল কিবোর্ড নিজে থেকে অ্যাসেম্বল মডিফাই করতে পছন্দ করে এবং এটা তাদের প্যাশন। আমরা তাদের কাস্টম কিবোর্ড এনথুজিয়াস্ট হিসেবে জেনে থাকি। ব্যাপারটা অনেকটা পিসি বিল্ডের মতোই। সকল কিবোর্ড এনথুজিয়াস্টদের প্রতি সম্মান রেখে ভিডিওটা শুরু করি, কারণ যে কাজটা আমি এই ভিডিওতে করেছি ট্রলড হবার সম্ভাবনা মেবি অনেক, তাই আগে থেকে দুঃখিত। যাই হোক, ঘটনা বলি। অনেকদিন ধরে জামান ভাই আমাকে বলতেছে একটা কাস্টম মেকানিক্যাল কিবোর্ডের রিলেটেড ভিডিও করলে কেমন হয়। আমি দিকপাশ চিন্তা না করে বললাম, সহমত ভাই, করা যায়। তো ঘুরে ঘুরে মেকানিক্যাল কিবোর্ড রিলেটেড ফেসবুক গ্রুপ, কমিউনিটি ঘাঁটি এবং প্ল্যান করতে থাকি চিপ মেকানিক্যাল কিবোর্ড বিল্ড কি হতে পারে। কারণ মেকানিক্যাল কিবোর্ড কাস্টমাইজেশন একটা এক্সপেন্সিভ হবি, কিন্তু সস্তায় কি করা যেতে পারে তাই আসলে খুঁজছিলাম। তো ঘুরতে ঘুরতে স্পার্ক টেকনোলজিসের সাইটে ঢুমারলাম আর দেখলাম একটা কিবোর্ড কিট আছে, যেটা হলো KM84+। হ্যাঁ, কিক্যাপ এবং সুইচবিহীন কিবোর্ডের মতো দেখতে এটাকে কিবোর্ড কিট বা বেয়ারবোন কিট বলে। KM84+ এই কিটটার কিছু ভালো ফিচার্স রয়েছে। এই কিটের নজর কাড়ার মতো একটা নব আছে, যেটা ভলিউম এবং RGB ব্রাইটনেস কন্ট্রোলে হেল্প করবে। 75% লেআউট সাইজের এই কিবোর্ডে টোটাল সুইচ ধরবে 84টা। ব্লুটুথ, 2.4G ওয়্যারলেস কানেকশন এবং ওয়াইড, এই 3টি মোডে এই কিবোর্ডটা ব্যবহার করা যাবে। তবে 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 এইখানে আমার একটা বিরাট ভুল হয়েছে। কিবোর্ড কিটটা পছন্দে আমার সবচেয়ে চিপেস্ট অপশন মনে হয়েছিল CIY টেস্টার 68, যেটা কিনা একটা 65% লেআউটের কিট। যদিও এই কিটের ব্যাড সাইড হলো এই কিবোর্ডটা পুরোপুরি ওয়্যারলেস এবং কোনো রকম RGB নাই, বাট ট্রাস্ট মি, CIY টেস্টার 68 কিবোর্ডের খুব সুন্দর সুন্দর বিল্ডস ইন্টারনেটে অ্যাভেলেবল রয়েছে, জাস্ট গুগল ইট। CIY টেস্টার 68 কিটের দাম পড়বে 2300 থেকে 2500 টাকার মতো। যাই হোক, শর্টস ফায়ার্ড, সো KM84+ই আমার ভরসা। এই কিবোর্ড কিটটার দাম পড়েছে 4300 টাকার মতো। কিবোর্ড কিটটার আনবক্সিংটা একটু হতাশ করেছে আমাকে। আমি আসলে এই কিবোর্ডের কিছু বিল্ড দেখে ভেবেছিলাম এই কিটটার বিল্ড কোয়ালিটি অ্যাটলিস্ট ডিসেন্ট হবে, কিন্তু তা না। বাজেট কিট হিসাবে খুবই চিপ ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে এতে। বাজেট কিবোর্ড, তাই বেটার স্ট্যাবিলাইজার, ড্যাম্পনার এক্সপেক্ট করাটা আসলে বোকামি। কিবোর্ডের টপ প্লেট মেটালের হলেও প্লাস্টিক বিল্ড এবং ভিতরে কোনো প্রকার ফোম বা সাউন্ড অ্যাবজর্ব করার মতো কিছু নেই, তাই একটা খালি খালি সাউন্ড আউটপুট আসবে। এবং এই KM84+ এর সর্বশেষ ব্যাড সাইড হলো এতে 3 পিন সুইচ সাপোর্ট। মোস্টলি এখন 5 পিনের সুইচ কিবোর্ড কিটে একটা স্ট্যান্ডার্ড ব্যাপার হয়ে গিয়েছে, কিন্তু এখানে তা দেওয়া হয়নি। এবার আসা যাক সুইচের ব্যাপারে। এই টাইপ কিবোর্ডের টাইপিং এক্সপিরিয়েন্স কেমন হয় এটা দেখতে আমি লিনিয়ার সুইচ অপশনগুলো খুঁজছিলাম। স্পার্ক টেকনোলজিসের কাছে মোটামুটি ভালোই সুইচ কালেকশন ছিল, যেমন আকো, গ্যাটারন, হুয়ানো ব্র্যান্ডের সুইচগুলো। আমাদের মধ্যে মেকানিক্যাল কিবোর্ড সম্বন্ধে যারা মোটামুটি জানেন তাদের মাথায় চেরি MX, গ্যাটারন খুবই পরিচিত ব্র্যান্ড, বাট এর বাইরেও আকো বা হুয়ানো ব্র্যান্ডের সুইচগুলো যথেষ্ট ভালো। যাই হোক, অর্ডার করে দিলাম আকো CS স্টারফিশ সুইচের 2 সেট সুইচ, কারণ আমাদের কিবোর্ড কিটে টোটাল 84টা সুইচ ধরে, প্রতিটা বক্সে 45টা করে সুইচ থাকে। সুইচগুলো লিনিয়ার সুইচ, যার অ্যাকচুয়েশন ফোর্স 50 থেকে 55 গ্রামের আশেপাশে। সুইচে টোটাল ট্রাভেল 4 মিলিমিটারের মতো। এই 2 সেট সুইচের দাম পড়েছে 2600 টাকা প্রতিটা বক্সে। 45টা সুইচ সেটের দাম 1300 টাকার মতো এবং প্রতিটা সুইচের দাম 29 টাকার আশেপাশে। এই বিল্ডিং ব্লকের সবচেয়ে শেষ প্রোডাক্টটি হলো এর কিক্যাপ। যেহেতু একটা সাদা রঙের কিবোর্ড কিট অর্ডার করেছি, তাই সাদা পুডিং কিক্যাপ খুঁজতে থাকি। স্পার্ক টেকনোলজিসের কাছে সাদা পুডিং কিক্যাপ বলতে নন ব্র্যান্ডেড হোয়াইট পুডিং কিক্যাপ ছিল। স্টকে হাইপারএক্সের হোয়াইট পুডিং কিক্যাপ থাকলে হয়তো ওইটাই অর্ডার করে দিতাম। যেহেতু কিবোর্ড কিটে খুব সুন্দর একটা RGB এফেক্ট আছে, তাই শাইন থ্রু কিক্যাপটা অর্ডার করা। কিন্তু এখানেই ছিল আমার ভুল। আমরা যে কিক্যাপ সেটটা অর্ডার করেছিলাম তা পুরোটাই ফুল সাইজ কিবোর্ডের জন্য পারফেক্ট, কিন্তু আমাদের কিবোর্ড কিট তো 75% লেআউটের। যখন কিবোর্ড অ্যাসেম্বলের শেষ দিকে, তখন রাইট অল্ট, ফাংশন কি, রাইট কন্ট্রোল, রাইট শিফট এসব কিক্যাপের সাইজ নিয়ে আমরা ঝামেলায় পড়ি। অনেস্টলি স্পিকিং, আমার স্টাডিতে আসলে ভালো পরিমাণের ঘাটতি ছিল দেখে আমি এই কিক্যাপ সেটটা অর্ডার করি। মূলত এই কিক্যাপ সেটে ছোট আকারের মডিফায়ার কিক্যাপ ছিল না। তবে ওয়েট, এখানেই ফায়ার ব্রিগেডের মতো এক এনথুজিয়াস্ট ভাই আমাদের হেল্প করে। তিনি কে তা ইন্ট্রোর পরেই জানানো হবে। ফিরে আসছি ইন্ট্রোর পরে।
ইন্ট্রোর আগেই যার কথা বলছিলাম তিনি হলেন মেকআপবোর্ড স্পিডি গ্রুপের অ্যাডমিন সামিউল ভাই। ইউটিউবে তার একটা চ্যানেল আছে যেখানে তিনি কিবোর্ড বিল্ড করেন এবং রিভিউ করেন। তার চ্যানেলের নাম হলো স্যাম্বোগা। ভিডিওর এই অংশে আসলে সামিউল ভাই থেকে কিছু জ্ঞান আহরণ করার চেষ্টা করি, চলুন দেখে আসি এবার। তো বেসিক্যালি আমরা যখন এই কিবোর্ডটা অ্যাসেম্বল করতে যাই, অ্যাসেম্বল করার মধ্যে আমরা দেখি যে এই কিবোর্ডটার জন্য যেই কি ক্যাপটা আমরা অর্ডার করি সেই কি ক্যাপটা আসলে এই কিবোর্ডটার লেআউটের জন্য পারফেক্ট না। এই জন্য আমরা একজন এক্সপার্টের কাছে রিচ করি। সেই এক্সপার্ট আর কেউ নন, মেকআপবোর্ড বিডির অ্যাডমিন এবং সবার পরিচিত নাম স্যামুয়েল ভাই বা স্যাম্বোগা। সো স্ক্রিনে তাকে ওয়েলকাম করা যাক। কি অবস্থা ভাই? থ্যাংক ইউ ফর ইনভাইটিং। আচ্ছা, সো বেসিক্যালি আমরা এখন এই কিবোর্ডটার ক্ষেত্রে এই কিবোর্ডটার যে কি ক্যাপস সেটা আসলে স্যাম ভাইয়ের স্পন্সর করা বা উনি তার বাসা থেকে নিয়ে এসছে। সো বেসিক্যালি আমরা এখন এই কিবোর্ডটাতে এই কি ক্যাপটা অ্যাসেম্বল করব এবং দেন আমরা এক টাইপিং টেস্ট এবং কয়েকটা কিবোর্ড যেগুলো স্যামুয়েল ভাই নিয়ে এসেছেন ওই কিবোর্ডের সাথে একটা কম্প্যারিজন করব, প্লাস এক্সপার্টের যে এক্সপার্টিস বা মতামত ওইটাও সবার সাথে শেয়ার করার চেষ্টা করব। ওকে, আমরা এখন অ্যাসেম্বল প্রসেসে যেতে যাচ্ছি। সো সামিউল ভাই, আপনার এই কি ক্যাপ বা সুইচ নিয়ে কি ধরনের থটস? আচ্ছা, সো আমি যদি ফার্স্ট সুইচে স্টার্ট করি বিকজ ইট ইজ দ্য হার্ট অফ দ্য কিবোর্ড, এবং আমি যদি বলি আকর সুইচ আর ওয়ান অফ দ্য বেস্ট রাইট নাও ইন দ্য মার্কেট। মানে বেসিক্যালি যেটা হচ্ছে যে অ্যাফোর্ডেবল রেঞ্জে গুড লিনিয়ার সুইচ কিন্তু একটা সময় ছিল না। নাও ইট ইজ আকর লট অফ সুইচ ভ্যারিয়েশনস আছে। সো আমি বলবো যে সুইচ সিলেকশন ওয়াজ গুড। আকো স্টারফিশ যেটা বেশ লিনিয়ার এবং বেশ স্মুথ সুইচ, অ্যান্ড যারা মানে যারা লিনিয়ার সুইচ চায় বা টাচ টাইপিং করতে পছন্দ করে তাদের জন্য কিন্তু এটা এক্সেলেন্ট সুইচ সিলেকশন। আর যদি স্পেশালি কিট, এবার যদি কিটের মানে সুইচ নিয়ে আমার কোনো অবজেকশন নেই, সুইচ ইজ এ ভেরি গুড সিলেকশন, বাট আমি যদি কিটের পার্সপেক্টিভতে যাই বেসিক্যালি KM84+। সো আমি আসলে এটার ফ্লজে যাওয়ার আগে এটার গুড পার্টটা না বললেই নয়। দ্য ফার্স্ট থিং ইজ দ্যাট ইজ এ স্মল অ্যান্ড কম্প্যাক্ট সাইজ। সো দেখা যাচ্ছে যে 75% সাইজটা হচ্ছে মোটামুটি একটা ব্যালেন্সড অফ বোথ অফ দ্য ওয়ার্ল্ডস। অ্যান্ড দ্য গুড পার্ট অ্যাবাউট ইজ দ্যাট এটা রোটারি নব আছে, মাল্টিমিডিয়া কন্ট্রোল বাটন আছে। সো এই প্রাইস রেঞ্জ অন্যান্য যে সমস্ত কিবোর্ড আছে সো সেটা এই ফিচারটার জন্য মোটামুটি সেট আপার্ট হচ্ছে এটা। বাট আনফর্চুনেটলি মার্কেটে এখনও এই প্রাইসে অনেক কিবোর্ড আছে এবং ওটার সঙ্গে যখন আমি কম্পেয়ারে আসছি পরের পার্টে, এটার কিছু ফ্লজ আছে। আমি প্রথম ফ্লজে চলে যাই। প্রথম ফ্লটা হচ্ছে যে এটার কোনো ওয়ার্কিং সফটওয়্যার নেই। সো আপনার যদি মনে হয় যে আপনি কোনো প্রোগ্রাম ম্যাপ করবেন সেটা কিন্তু আপনি এটাতে পারছেন না, প্রথম কথা। সেকেন্ড কথা হচ্ছে এটার যে সুইচ হটসোয়াপেবল, যদিও হটসোয়াপেবল হওয়া সত্ত্বেও এটার মূল প্রবলেম হচ্ছে এটা 3-pin সুইচ সাপোর্ট করে। সো আপনি যদি চিন্তা করেন যে কিছু বাজেট রেঞ্জে এখন কিন্তু ভালো ভালো 5-pin সুইচ পাওয়া যায়, গেটারনের, যে উইকের। সো আপনি যদি চিন্তা করেন যে আপনাকে 5-pin সুইচ ইউজ করা লাগবে তখন কিন্তু আপনাকে বেসিক্যালি যে এক্সট্রা প্লাস্টিক লেগটা কিন্তু ক্লিপ করতে হবে। সো এই ক্লিপিংটা কিন্তু ইজ এ ভেরি টিডিয়াস প্রসেস এবং আলটিমেটলি আসলে এটা আমরা অনেকেই রেকমেন্ড করি না। অ্যান্ড থার্ডলি যেটা বলবো হচ্ছে এটার স্টেবিলাইজার, যেটা মানে আমাদের মডিফায়ার কিয়ের যে বাটনগুলো, দ্যাট ইজ দিস ওয়ান্স, স্টেবিলাইজারগুলো যথেষ্ট রকমের কী বলবো র্যাটলিং এবং আসলে স্টক এবং কিবোর্ডটা যথেষ্ট রকমের হলো। সো আমি যেটা বলবো যে স্টক কনফিগারেশন এটা আসলে ইউজ করাটা ঝামেলা। এখন কেউ যদি নিউবি হয় এই সেগমেন্টে, যে প্রথম নিজের কাস্টম কিবোর্ড বিল্ড করবে, সো তাকে যথেষ্ট পরিমাণ এফোর্ট দিতে হবে এই কিবোর্ডের সাউন্ডটাকে ঠিক করার জন্য, স্টেবিলাইজারকে লুপ করার জন্য, যেটা বেশ যথেষ্ট সময় লাগবে। সবাই সেটা আসলে করতে চায় কিনা সেটা একটা দেখার বিষয়। সো আমি বলবো হচ্ছে এটার মূল ফ্ল হচ্ছে এই কয়টা। আর মেইন প্রবলেমটা হচ্ছে এটার প্রাইসটা। সো এটা যখন লঞ্চ হয়েছিল, প্রথম যখন বাংলাদেশে আসে তখন অ্যারাউন্ড 3.2 থেকে 3.5 যেরকম রাখতো, বাট এখন কিন্তু 4.3K। আর এই রেঞ্জে এখন দেয়ার আর সাম গ্রেট কিবোর্ডস, বাজেট কিটস। সো আমি একটা করে যদি আসি, কেউ যদি ধরেন স্মল ফর্ম ফ্যাক্টর দ্যাট ইজ 65% পছন্দ করেন, তার জন্য আছে ফেকার 68 আছে। দেন এই সিমিলার ফর্ম ফ্যাক্টর 75% কম্প্যাক্ট, সেখানে ফেকার 84T আছে, কিকুল কিসে 84 আছে। এবং এই যে তিনটা বোর্ডের কথা বললাম তিনটা কিন্তু ওয়্যারলেস কানেক্টিভিটি আছে। সো লাইক এটার যে ওয়ান অফ দ্য গুড ফিচার যে ওয়্যারলেস, ইজি টু বিল্ড, এবং বাই ডিফল্ট এই অবস্থায় আসে ওই এটারও যদি ওয়্যারলেস কানেক্টিভিটি আছে ওটারও কিন্তু ওয়্যারলেস কানেক্টিভিটি অপশন আছে। সো ওটার কিন্তু সেট সিট আপার, হ্যাঁ, হেড টু হেডে কিন্তু ওই বোর্ডগুলো বেটার এবং ওটা 5-pin হটসপেবল আছে। সো দ্যাট মিনস হচ্ছে 5-pin সুইচ ইউজে কোনো প্রবলেম হবে না। স্টকের সাউন্ড কনফিগারেশন বেটার, দ্যাট ইজ স্টকে বেশ কিছু ফোম অ্যাম্পলেট ম্যাটেরিয়াল দিয়ে দেওয়া হয় যার কারণে হচ্ছে যাতে সাউন্ডটা মিউটেড বা যাতে হলোনেসটা না থাকে। দেন আমি যদি একটু বড় ফর্ম ফ্যাক্টর চাই, 10 কিলোসের মধ্যে হচ্ছে আমার পার্সোনাল ফেভারিট FL.CM MK870, যেটা আমি দেখি যে বাংলাদেশে এখন অনেকেই কাস্টম বিল্ড হিসেবে ইউজ করতেছে, বিকজ 10 কিলোস ফর্ম ফ্যাক্টরটা আসলে সবার জন্য ইজ ভেরি ইজি টু ইউজ। সো ওইটাও মোটামুটি হচ্ছে আপনার 5000 রেঞ্জে ওয়াইড ভার্সনটা পাওয়া যাচ্ছে। দেন কেউ যদি মনে করে যে না আমি একটু ফুল সাইজ লেআউটে যাবো, তার জন্য হচ্ছে TM980, যেটা 3500 থেকে 4500 রেঞ্জে পাওয়া যাচ্ছে, এবং কেউ যদি চায় একটা ওয়্যারলেস ভেরিয়েন্টও নিতে পারবে। সো আমি বলবো কারেন্টলি ওভারঅল মার্কেটে, এবং ওই বোর্ডগুলার দ্য গুড পার্ট ইজ দ্যাট আপনাকে কোনোটাই জিরো থেকে অ্যাসেম্বল করতে হবে না লাইক দিস। সো জাস্ট সুইচ
সুইচের ক্ষেত্রে আমি অলরেডি বলেছি আকর সুইচ আছে, জেউইকের সুইচ আছে, অ্যান্ড দিজ আর ভেরি গুড সুইচেস। সো সেগুলো ব্যবহার করলে আসলে আর জাস্ট ওটা প্লাস হচ্ছে বাজেট কিছু ধরেন, সে ফর এক্সাম্পল 2,500 টাকা বা 2,000 টাকার মধ্যে এখন ভালো ভালো কিক্যাপ সেট পাওয়া যায় যেগুলো আসলে মোটামুটি এই লেআউটগুলো সাপোর্ট করে। সো আলটিমেটলি যেটা হচ্ছে যে মোটামুটি কারোর যদি আসলে বাজেট থাকে হচ্ছে 8,000 8,500 রেঞ্জে টোটাল কিবোর্ড বিল্ডের জন্য, সে কিন্তু মোটামুটি কাস্টম বিল্ড করে ফেলতেই পারবে। আর এই প্রাইস রেঞ্জে কিছু প্রিবিল্ড বোর্ড আছে, আনফর্চুনেটলি প্রিবিল্ড বোর্ড নিয়ে যদি আমি বলি খুব বেশি ভালো প্রিবিল্ড বোর্ড নাই। একটা আছে সেটা হচ্ছে যে সবাই কথা বলে রয়্যাল ক্লাচ নিয়ে, RK71 বা RK84, বাট সব RK71 বা RK84 এর প্রথম যে প্রবলেমটা সেটা হচ্ছে যে স্টক সুইচগুলো মোটেও ভালো না। সো দেখা যাচ্ছে যে কেউ ফার্স্ট কাস্টম মেকানিক্যাল কিবোর্ড কিনলে একটা ভালো আশা নিয়ে সে হয়তো এক্সপিরিয়েন্সটা ভালো পাচ্ছে না। বাট এই প্রাইস রেঞ্জে ধরেন আরও আছে হচ্ছে আপনার একটা বোর্ড আছে যেটা হচ্ছে lrBITg S7GTR, ওটাও বেশ মোটামুটি কম্পারেটিবল, সুইচগুলো ভালো। সো দ্যাটস এ ভেরি গুড অল্টারনেটিভ। অ্যান্ড একটা বোর্ড যেটা আসলে বাংলাদেশে আসে না খুব একটা, আমি নিজে এটা ইউজ করেছি, আমার কাছে আছে, যে হেক্সগিয়ার GK707 10 কিলেস ফর্ম ফ্যাক্টর। সো যে কোনো মানুষের জন্য আসলে মানে যারা হচ্ছে সারা জীবন ফুল সাইজ ইউজ করে এসেছে তার জন্য আসলে ইজিলি আসলে ট্রানজিশন করতে পারছে। ওটাও হট সোয়াপেবল এবং স্টকের যে কেইল বক্স সুইচ আছে, দিজ আর ভেরি গুড। সো আমি ওভারঅল যদি বলি যে ইন শর্ট KM84 এর দেয়ার আর ভেরিয়াস অল্টারনেটিভস। সো একটা বিস্তারিত আলোচনা পেয়ে গেলাম আমরা। সো আমরা আমাদের কাজে লেগে পড়ি। ইউজুয়ালি আমরা জাস্ট একটা সিম্পল কাজ করবো, এখন এই কিক্যাপগুলো এখানে অ্যাসেম্বল করবো এবং অ্যাসেম্বল করতে করতে ওনার ভাইয়ের যে এক্সপিরিয়েন্স সেগুলো আরো বর্ণনা করার চেষ্টা করবো। তো এটাতে যে কিক্যাপ সেটটা ইউজ করতেছি এটাকে বলে হচ্ছে যে GMK, এটা হচ্ছে একটা ক্লোন, আসলে ক্লোন কিক্যাপ পাওয়া যায়, এটা অলিভিয়ার কালারওয়ে বলে এটাকে। সো ব্ল্যাক হোয়াইট পিঙ্ক কালারের একটা মিক্সচার আর কি, এবং এই হোয়াইট থিমের সঙ্গে খুব বেশ হাইলি সুইটেবল একটা কিক্যাপ সেট। আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মিক্সচারের একটা থিমে যাচ্ছি, চেষ্টা করতেছি। সো কাজটা স্পিড আপ করার জন্য আমরা আসলে দুইজন একেবারেই লেগে পড়ছি যাতে তাড়াতাড়ি বিল্ডিং প্রসেসটা হয়। সো এই কিক্যাপ সম্বন্ধে যদি কিছু বলতেন। আচ্ছা, এই কিক্যাপটাকে যদি বলি এটা মানে এটা ভেরি পপুলার একটা কিক্যাপ ডিজাইন। মোস্টলি যারা হচ্ছে ব্ল্যাক আর হোয়াইট থিম এই কিবোর্ডগুলোতে যায়, মোস্টলি এই কিক্যাপ সেটটা খুব পপুলার, সবাই ট্রাই করে আর কি। সো কিক্যাপের ক্ষেত্রে যদি বলি এই কিক্যাপ সেটগুলো এখন মানে মানে আপনার বিভিন্ন বাংলাদেশে এখন যদিও পাওয়া যায়, বাট মোস্টলি এগুলো আসলে আমরা প্রকিউর করেছি চায়নার বিভিন্ন সাইট থেকে, লাইক তাও বা AliExpress। সো ওভারঅল কিবোর্ড হবি বাংলাদেশে ওভার দ্য লাস্ট 2 years হ্যাজ বিন কি বলবো, ইজ আ ভেরি আপওয়ার্ড ট্রেন্ডিং। আমাদের এখন আসলে দেয়ার কমিউনিটি ইজ গ্রোয়িং এবং হচ্ছে যে লটস অফ নিউ মেম্বার্স আর কামিং ইন টু দ্য কিবোর্ড কমিউনিটি। সো ইভেন তো আমরাও কিন্তু আসলে নতুন, সো চ্যানেলে হচ্ছে যে এটা ফার্স্ট অফ অল এক ধরনের কাস্টম বিল্ড, অ্যান্ড অনেক ফ্লস থাকতে পারে, অনেক ভুল থাকতে পারে, বাট আমরা আসলে ওভারকাম করার চেষ্টা করছি এবং এই জন্য একজন এক্সপার্টের হেল্প নেওয়া হয়েছে। অ্যান্ড আমরা ফিউচারে আরও বেশি প্ল্যান করতেছি যাতে এই ধরনের কিছু বিল্ড আপ আরও করা যায় কিনা ইন ফিউচারে। সো এই কিক্যাপটার ক্ষেত্রে আমি যে ব্যাপারটা দেখলাম পার্সোনালি, এটা সাইজে না, তো আমি যে জিনিসটা দেখলাম এই কিক্যাপটা একটু বেশি থিক টাইপের, তো সাউন্ডে একটা বিশাল। সো কিক্যাপসের ক্ষেত্রে যতটুকু থিকনেস তত আসলে সাউন্ডটার প্রেফারেন্স ভ্যারি করে। সো থিকনেসের সঙ্গে সাউন্ড ডিপ নাকি থিন হবে ওটাও ডিপেন্ড করে আর কি। সো একটা কিবোর্ডে কীরকম সাউন্ড হবে এটা আসলে ডিপেন্ড করে অনেকগুলো ফ্যাক্টরের উপর, কি ক্যাপস কি ইউজ করছি আমরা, কি সুইচ ইউজ করছি, কিবোর্ডের যে প্লেট ম্যাটেরিয়াল যেটার উপর আসলে সুইচটা হোল্ড করে সেটা কি ম্যাটেরিয়াল ইউজ করছি, অ্যান্ড মেনি মোর। There you go, হয়ে গেছে। সো আমাদের কিবোর্ড বিল্ড আপ করা শেষ এবং কিবোর্ড বিল্ড শেষে একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থিম, যদিও আমাদের একটা ওভারঅল হোয়াইট থিমের প্ল্যান ছিল, বাট এই কিক্যাপের জন্য এটার আরও যে বিউটিটা আছে আরও বেশি এনহ্যান্স করছে, অ্যান্ড ওভারঅল একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা থিম আমরা পাইছি এই কিবোর্ডে। সো এই কিবোর্ডের যেই টাইপিং টেস্ট ওইটাতে আমরা যাবো, যাওয়ার আগে সামিউল ভাই তার কিছু কালেকশন আমাদের সাথে শেয়ার করতে যাচ্ছে এবং
ওইটারও একটা হেড টু হেড বা সিমিলারলি একটা হেড টু হেড কম্পারিজন করার চেষ্টা করবো যে এই বাজেট কিটের সাথে তার কাছে যে অ্যাভেলেবল কিটগুলো আছে সেগুলোর কম্পারিজনে কি ধরনের পারফরমেন্স করতেছে সেই কিটগুলো। সো আমরা কিছু কালেকশন, সাবিউল ভাইয়ের কিছু কালেকশন আমরা আসলে অডিয়েন্সের সাথে শেয়ার করতে যাচ্ছিলাম। সো উনি বেসিক্যালি আমাদের স্টুডিওতে আসার আগে একদম ওনার কিছু কালেকশন প্যাক করে নিয়ে আসে, অ্যান্ড এই কালেকশনগুলোর এক একটার পিছনে একটা স্টোরি আছে, যদিও সবগুলো স্টোরি হয়তো বা কভার করা পসিবল হবে না, বাট আমরা আসলে আপনার কালেকশনগুলোর ব্যাপারে বিস্তারিত কিছু যদি আইডিয়া দেন। আচ্ছা, সো অনেকগুলো কালেকশনে আছে বেসিক্যালি আমার, আমি নিজেও লস্ট কাউন্ট অফ হাউ মেনি কিবোর্ডস আই হ্যাভ, বাট আমি আসলে 4টা নিয়ে আসছি। সো বেসিক্যালি হচ্ছে ফার্স্টে কথা বলবো হচ্ছে এই বোর্ডটা নিয়ে, FL.CMMK MK870, যেটা আমি অলরেডি একটু আগে একবার বলেছিলাম যে এইটার একটা ভেরি গুড অল্টারনেটিভ হচ্ছে এই বোর্ডটা। অ্যান্ড এই বোর্ডটার স্পেশালিটি হচ্ছে এইটাতে ধরেন আমরা যখন কিবোর্ডের ফিচারগুলো কম্পেয়ার করা হয় এনথুজিয়াস্ট গ্রেড ভার্সেস কনজিউমার গ্রেড, এটার মধ্যে ফুল এনথুজিয়াস্ট গ্রেড ফিচার্সগুলো আছে। হ্যাঁ, অ্যান্ড দ্য বেস্ট পার্ট অ্যাবাউট দিস ইজ দ্যাট এটাতে পুরো প্লাগ অ্যান্ড প্লে, এখানে কোনো কিছু করা লাগে না, জাস্ট সুইচ অ্যান্ড কি ক্যাপস দিয়ে দিলে ইউর গুড টু গো। সো এবং এটাতে একটা খুব ভালো ওয়ার্কিং সফটওয়্যার আছে, অ্যান্ড 10 কিলেস হয় আসলে যারা একসময় ফুল সাইজ কিবোর্ড ইউজ করে অভ্যস্ত তারা আসলে এটাতে ইজিলি ট্রানজিশন হতে পারতেছে। সো এইটা আমি ওয়ান অফ দ্য ভেরি ফিউ, আমরা যখন ফার্স্টে তাওবাওতে ঘুরে ঘুরে এটা বের করেছিলাম আর কি। সো তো আমার একটা অভ্যাস হচ্ছে তাওবাও সাইটে খুঁজে খুঁজে কিবোর্ড বের করা, সো এটা ওয়ান অফ মাই ডিসকভারি ছিল এটা একটা। নেক্সট কথা বলবো হচ্ছে এই কিবোর্ডটা নিয়ে, এটার নাম হচ্ছে আকো PC75B। সো এটার একটা স্পেশাল পার্ট হচ্ছে যে এটা ওয়্যারলেস কিবোর্ড অ্যান্ড এটা একটা রোটারি নব আছে। তার চাইতে বড় কথা হচ্ছে এখন যেহেতু কাস্টম সিনে মানুষজন ঢুকছে, অনেকের কাছে এখন দেখা যাচ্ছে যে 10,000 টাকা 12,000 টাকার প্রাইস রেঞ্জ আছে বাজেট। সো এটার স্পেশালিটি হচ্ছে কেউ যদি ওই বাজেটটা থাকে এবং কেউ যদি মনে করে যে আমি কাস্টম বিল্ড করা প্যারা নিতে চাই না, দে শুড গো ফর দিস বোর্ড। যদিও এটা প্রি বিল্ড, কিন্তু এটা প্রি বিল্ড হওয়া সত্ত্বেও এখানে খুব ভেরি হাই কোয়ালিটি পিভিটি কি ক্যাপস ইউজ করা হয়েছে। দেন যেটা বললাম ওয়্যারলেস কানেক্টিভিটি আছে, হট সোয়াপেবল, অ্যান্ড সবচেয়ে বড় কথা দ্য সুইচ হচ্ছে ওই যে আকরি জেলি ব্ল্যাক, এবং এইটার আসলে সাউন্ড ইজ ভেরি গুড। আমার পার্সোনালি এটার মানে এটা সাউন্ড স্ট্রাকচার বা সাউন্ড যে সিগনেচারটা এটা আমার খুব ভালো লাগে আর কি। সো এইটা আমি বলবো যে আপনার সো কারোর ওই বাজেটটা থাকলে সে এটাতে মুভ করার সাজেশন দেয়। দেন এটা না হচ্ছে টোফু 65। সো টোফু 65 আসলে আমি যদি ওভারঅল গ্লোবালি কিবোর্ড সিনে বলি, ইট ইজ স্টেপল অফ অল কিবোর্ড হবিস্ট আর কি, যে এটা না থাকলে কিবোর্ড হবে অসম্পূর্ণ। সো আমি এই জন্য এটা নিয়েছি। সো এটা ম্যানুফ্যাকচার বাই কেবিডি ফ্যান্স। কেবিডি ফ্যান্স হচ্ছে একটা ওয়ার্ল্ড রিনাউন্ড কিবোর্ড কাস্টম কিবোর্ড ম্যানুফ্যাকচারার। আর লাস্টলি এটার নাম হচ্ছে জুম 65 মেলেট্রিক্স। সো এটাও একটা খুব ইন্টারেস্টিং বোর্ড, কারণ হচ্ছে যে লাস্ট কাপল অফ ইয়ার্স হচ্ছে প্রচুর বাজেট কিবোর্ড আসতেছে অ্যালুমিনিয়াম বডি সহ। সো ওয়ান্স আপন এ টাইম অ্যালুমিনিয়াম বডি কিবোর্ডগুলো $200-250 মধ্যে ছিল। এটা আসলে অ্যাজ লো অ্যাজ $150 to $165 এটা পাওয়া যায়। প্লাস এটা কমপ্লিট কিট হিসেবে পাওয়া যায়। মানে নর্মালি কাস্টম বোর্ডগুলো যা শুধু দেখা যায় যে ফুললি আনঅ্যাসেম্বল আসে, বাট এটার একটা ভার্সন আছে যেটা হচ্ছে ফুললি অ্যাসেম্বল থাকে কি ক্যাপস অ্যান্ড সুইচের সহ। সো এবং এটা একটা ওয়্যারলেস ভেরিয়েন্টও খুব শীঘ্রই রিলিজ হচ্ছে, অলরেডি একটা গ্রুপ বাই হয়ে গিয়েছে, সেটা ওয়্যারলেস ভেরিয়েন্টও আছে। সো 18-20 হাজার টাকা বাজেটের রেঞ্জে আসলে এই কিবোর্ডটাও খুব অনেকের পছন্দ, যেহেতু 65% লেআউট, কম্প্যাক্ট, সাথে একটা রোটারি নব আছে, ভলিউম কন্ট্রোল অ্যান্ড মিডিয়া কন্ট্রোল আদার স্টাফসের জন্য। সো এটাও অনেকের খুব পছন্দ। সো আমার একটা কোয়েশ্চেন থাকবে যে অ্যাজ এ বিগিনার আমি যদি এই ধর আপনার যে কোনো একটা মানে কিবোর্ড চয়েসে যাই, মানে আমার কাস্টম বিল্ড করতেই হবে এবং আমার বাজেট ম্যাক্স 10K এর মধ্যে, সো আমি কোন অপশনটা সবচেয়ে সেফ? ওকে, সো সেফ অপশন হচ্ছে যদি আপনার মাথায় মাইন্ডসেটে থাকে আপনি কি টাইপের কি ক্যাপস এবং সুইচ ব্যবহার করবেন, তাহলে হচ্ছে FL.CMMK MK870, মানে হচ্ছে এই কিটটা 4 থেকে 4.5 বা 5-এর মধ্যে পাওয়া যায়। এটা একটা ওয়্যারলেস ভ্যারিয়েন্টও আছে, 5.5-এর মধ্যে পাওয়া যায়। সো এটা প্লাস হচ্ছে নিজের পছন্দ মতো সুইচের কথা আগেও বলেছি, আকর বা জে উইকের 30 টাকার পার পিস 30 টাকার মধ্যে এখন অনেক ভালো ভালো সুইচ পাওয়া যাচ্ছে। আর দেন হচ্ছে নিজের পছন্দ মতো সুইচ। আর যদি মানে কোনো কিছু বিল্ডই করবে না, আমার যা আছে তাই ইউজ করবো, তাহলে আমি পার্সোনালি এই বোর্ডটা রিকমেন্ড করি, আকো PC75B। দ্যাটস গ্রেট। আমরা এখন এই কিবোর্ডটা স্পেসিফিক্যালি যে কিবোর্ডটা আমরা আসলে বিল্ড করতেছিলাম, এই কিবোর্ডটার একটা সাউন্ড টেস্টে যাব, অ্যান্ড সাউন্ড টেস্টে গিয়ে দেখবো যে এটার কি অবস্থা, অ্যান্ড হচ্ছে যে এটার যে এক্সপিরিয়েন্স, এটা আমি টাইপিং টেস্ট পার্সোনালি একবার করবো, অ্যান্ড দেন সামিন ভাই একবার টেস্ট করবেন। সো তার এক্সপার্টিস হিসেবে সে তার মতামত দিবে, অ্যান্ড দেন আমি আমার একটা ওভারঅল জেনারেল একটা মতামত দেওয়ার চেষ্টা করবো। সো লেটস গো টু দ্য সাউন্ড টেস্টিং।
কিন্তু স্টক স্টেবিলাইজারটা বেটার আসতেছে, কারণ হচ্ছে আমরা একটা মডেল স্টেবিলাইজার বসিয়েছি, বাট এটা যথেষ্ট রকমের হলো সাউন্ডিং, এবং এটা যে হলো সাউন্ডিং সেটা আমি এখন কম্পেয়ার করবো হচ্ছে আমার দুইটা হেভিলি মডেল বোর্ড PC75B এবং হচ্ছে MK870, যেটাতে বিভিন্ন হলোনেস নেই। সো দিস ইজ দ্য ফাইনাল লুক অফ দ্য কিবোর্ড অ্যান্ড এই কিবোর্ডের কিক্যাপসের জন্য ধন্যবাদ সামিউল ভাই বা স্যামবোগা ভাইকে। তার চ্যানেলের ডিসক্রিপশন বা চ্যানেলের যে লিঙ্ক সেটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অ্যান্ড এই কিবোর্ডের যে পার্সোনাল এক্সপিরিয়েন্স সেটা আমি বলি যে অ্যাজ ইউজুয়াল যেটা আমি বলতেছিলাম যে এই কিবোর্ড থেকে একটা হলোনেস একটা ফিল আসতেছে, অ্যান্ড হচ্ছে যে স্ট্যাবিলাইজারগুলো আমরা অলরেডি স্ট্যাবিলাইজারগুলো রিপ্লেস করে সামিউল ভাইয়ের একটা এক্সিস্টিং কিবোর্ড থেকে সেই স্ট্যাবিলাইজারগুলো এখানে দিয়েছি। সো এই জন্য স্ট্যাবিলাইজারগুলো আরও বেশি বেটার সাউন্ডিং হয়েছে, অ্যান্ড হচ্ছে যে এটা যে র্যাটেলিংনেস ছিল স্ট্যাবিলাইজারগুলোর মধ্যে সেই র্যাটেলিংনেসটাও কমে গেছে। অ্যান্ড ওভারঅল এই যে কি ক্যাপটা উনি যেটা আমাদের প্রোভাইড করেছেন এই কি ক্যাপটা আসলে একটু ঠিক টাইপের, সো একটা বেটার সাউন্ড প্রোভাইড করতেছে ওভারঅল। সো অ্যাজ এ ফার্স্ট বিল্ড ভুলভাল থাকবে, মিস্টেক থাকবে, অ্যান্ড মিস্টেক থেকে আমরা শিখবো অ্যান্ড দেন সামনে আরও আগাবো। সো আমরা আরও প্ল্যান করতেছি ইন ফিউচারে এই ধরনের মেকানিক্যাল কিবোর্ড বিল্ড যেন আরও হয় চ্যানেলে, সেই রকম আশাবাদ রেখে আজকে বিদায় নিচ্ছি। ক্যামেরাতে আমি ফাহিম, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল দেন, গুড বাই।